হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল টেকি বাংলা। আজকের ভিডিওতে তোমাদের সামনে আনবক্স এবং রিভিউ করবো একটি মেকানিক্যাল কিবোর্ড, এবং এটি কিন্তু একটি 60% মেকানিক্যাল কিবোর্ড। দেখতে পাচ্ছ মডেলের নামটাই হচ্ছে MK1300 মিনি, অর্থাৎ এটি একটি মিনি কিবোর্ড। কিন্তু মিনি কিবোর্ডে কিন্তু অনেকগুলো বেনিফিট রয়েছে, যেটা আমি তোমাদের দেখাবো টেবিলে বসানোর পরে। প্রথমে আমরা বক্সটাকে চারপাশ থেকে দেখে নিয়ে দেখতে পাচ্ছ এখানে ব্যাকলিট কিবোর্ড থাকছে এবং এটা 60% ফর্ম ফ্যাক্টরে থাকছে। সেই সঙ্গে এতে থাকছে অটোমো ব্লু সুইচেস। তোমরা জানো মেকানিক্যাল কিবোর্ডে দু ধরনের সুইচ হয়, একটা হচ্ছে ব্লু সুইচ এবং রেড সুইচ। ব্লু সুইচে তোমরা একটা ক্লিকি সাউন্ড শুনতে পাবে, বাট রেড সুইচটা খুব একদম সাইলেন্ট হয়, রেড সুইচে কোনো শব্দ হয় না। আর এই পাশটাতে তোমাদের প্যাকেট থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একই জিনিসগুলি লেখা রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডে এখানে তোমাদের দেখাচ্ছি, দেখো দামটা লেখা রয়েছে 4199, বাট এর দামটা 1900 থেকে 2000-এর মধ্যে ঘোরাফেরা করে। সব ধরনের মেকানিক্যাল কিবোর্ডের দামই 2000 থেকে শুরুই হয়। আর এখানে দেখতে পাচ্ছ স্পেকগুলো, দুটো জিনিস দেখাচ্ছি, এর সবগুলো কিতে কিন্তু এন্টি হোস্টিং থাকছে। নর্মালি যে বড় কিবোর্ডগুলো হয় সেগুলোতে কিন্তু সাধারণত 18 বা 19টা কি এন্টি হোস্টিং থাকে, বাট এক্ষেত্রে এখানে যতগুলো কি আছে সবগুলোই কিন্তু এন্টি হোস্টিং। তো ওটা একটা বড় ফ্যাক্টর। প্লাস এখানে টাইপ সি থেকে ইউএসবি ক্যাবেল থাকছে এবং ক্যাবেলটাকে আমরা খুলে নিতে পারবো। যেহেতু কিবোর্ডটি ছোট, তাই অন্যান্য যে কিগুলো আমরা মিস করছি সেইগুলো কিন্তু নর্মাল যে কিগুলো দেওয়া আছে ওর উপরে ডাবল করে দেওয়া আছে, তাই আমাদের কিছু কিয়ের কম্বিনেশন করে ওই কিগুলো ব্যবহার করতে হবে। আর এখানে টোটাল 1 বছরে আমরা ওয়ারেন্টি পাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, একই রকম লেখাগুলোই লেখা রয়েছে, অপর একটি পাশ এবং অন্য একটি পাশ। চলো এবার আমরা খুলে এটাকে বের করে নিই। তো বের করে নিচ্ছি কিবোর্ডটি, একটি প্লাস্টিকের র্যাপারে মোড়ানো রয়েছে। বেশ ছোট, যতটা ভেবেছিলাম তার থেকেও অনেক ছোট। খুবই সুন্দর, ছোটাসা নান্নাসা মুন্নাসা প্যারি কিবোর্ডের বিল্ড কোয়ালিটি অসাধারণ, ধরেই বোঝা যাচ্ছে দারুণ বিল্ড কোয়ালিটি। এবং এখানে টাইপ সি পোর্ট রয়েছে, এখানে আমরা কেবলটা কানেক্ট করবো। ব্যাক সাইডটা একবার দেখে নেই, এগুলো কি রয়েছে, এগুলো কি স্ট্যান্ড? দেখি একটু, মনে হচ্ছে সমুদ্র ডিজাইন। সো কোনো স্ট্যান্ড নেই কিবোর্ডটাকে একটু উপরে করার জন্য। সাথে আমরা পাচ্ছি একটি ম্যানুয়াল কাম ওয়ারেন্টি কার্ড, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, আগেই বলেছি। সঙ্গে অ্যান্টি স্পোর্ট থেকে একটা পেন প্রোটোটাইপের। আর এই হচ্ছে আমাদের ক্যাবেলটা ব্রেডেড ক্যাবেলের কোয়ালিটিও খুব ভালো। টাইপ সি পোর্টটাকে এখানে কানেক্ট করতে হবে এবং ক্যাবেলের লেন্থ হচ্ছে 1.6 মিটার এবং প্রতিটা কিয়ের যে ক্লিক টাইম সেটা হচ্ছে 5 মিলিয়ন টাইমস ক্লিক করা যাবে। কিবোর্ডটাকে এবার তোমরা ক্লোজ লুকে দেখে নাও, দেখতে পাচ্ছ কী কী বাটনগুলো আমরা পাচ্ছি। নর্মালি টাইপিং কি যতগুলো রয়েছে সবগুলোই আমরা পাচ্ছি। একদম ডান দিয়ে খেয়াল করো একটি বাটন রয়েছে ফাংশন বাটন। এই ফাংশন বাটনটি ব্যবহার করে দেখতে পাচ্ছ আমরা এখানে ইনসার্ট, হোম, পেজ আপ, পেজ ডাউন, এন্ড, প্রিন্ট স্ক্রিন সিকোয়েন্স, স্ক্রিন লক, পজ, এই বাটনগুলো ব্যবহার করতে পারবো। সেই সঙ্গে একই সাথে দেখতে পাচ্ছ 1, 2, 3, 4-এর সঙ্গে কিন্তু F1, F2 দেওয়া রয়েছে। তো F1, F2 ব্যবহার করতে হলে আমাদের কিন্তু ফাংশনটা চেপেই তারপর F1, F2 ব্যবহার করতে হবে। এছাড়া এখানে আমরা মিউজিক, প্লে, পজ, নেক্সট, স্টপ বাটন পাচ্ছি। আমরা সরাসরি মাই কম্পিউটার বাটন পাবো, ব্রাউজারে হোম বাটন পাচ্ছি, মিউজিক প্লে, ক্যালকুলেটার বাটন পাচ্ছি। তো তোমাদের একটা বড় কিবোর্ডের সঙ্গে পার্থক্যটা বোঝাচ্ছি। দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার অন্য একটি বড় কিবোর্ড, এটাও অ্যান্টি স্পোর্টসের। এটা তো ভিডিওতেই আসছে না, এতটা বড়। তো এর উপরে আমি তোমাদের এটা বসিয়ে দেখাই, দেখতে পাচ্ছ সাইজ কতটা আসে। তো পারফেক্টলি বসিয়েছি, এ পাশটায় খেয়াল করো, একদম পারফেক্টলি এখানে বসিয়েছি। আর এখানে এসে দেখতে পাচ্ছ এই যে ডেল ইনসার্ট এই বাটন প্লাস নিউমেরিক কিবোর্ড, এতটা আমরা পাচ্ছি না। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে 60%, এই জন্যই বলা হয় বড় কিবোর্ডের 60% জায়গাটা নেবে। তো এর যে বেনিফিটটা সেটা টেবিলে আসতে পরে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে টেবিলের যে আমার প্যাডটা রয়েছে, টোটাল কিবোর্ড প্লাস মাউসের যে প্যাড। আমি যদি বড় কিবোর্ডটা এখানে ব্যবহার করতাম, দেখতে পাচ্ছ বড় কিবোর্ড রাখার পরে বড় কিবোর্ড এখানে শেষ। মাউস সরানোর জন্য খুব একটা বেশি জায়গা আমার কাছে থাকছে না, মাউসটা মুভমেন্ট করার জন্য খুব একটা বেশি জায়গা পাচ্ছি না, একদম ডান দিকে চলে যেতে হচ্ছে। আর প্লাস বড় কিবোর্ডে যখন আমরা গেম খেলবো বা অন্য কোনো কাজ করব, দেখতে পাচ্ছ এই বাটনগুলোকে একদম বাহারটা একদম এরকম করে ব্যবহার করতে হয়। এই কারণে যেটা হয় কবজিতে ব্যথা হয়ে যায়। সেক্ষেত্রে আমি যদি ছোটো কিবোর্ডটা ব্যবহার করি, দেখতে পাচ্ছ প্রচুর জায়গা, প্রচুর ফাঁকা জায়গা। তো আমি এখানে বসে এরকম ব্যবহার করতে পারবো। ডান দিকে দেখো মাউসটা মুভমেন্ট করার জন্য কতটা ফাঁকা জায়গা পাচ্ছি। তো এটাই হচ্ছে 60% গেমিং কিবোর্ডের বেনিফিট। তোমরা কম দামে মেকানিক্যাল ছাড়া কিছু গেমিং কিবোর্ড পেয়ে যাবে 60%-এর, যেগুলোর দাম 700 থেকে 1000 টাকায় আসে। কিন্তু ওখানে যেটা হবে কোনো এন্টি হোস্টিং কি পাবে না। গেমিংয়ের জন্য এন্টি হোস্টিং কি খুবই বেশি দরকারি। এক্ষেত্রে কিন্তু এই কিবোর্ডে সব কটা কি আমরা এন্টি হোস্টিং পাচ্ছি। প্লাস এর মধ্যে লাইট ফাইট রয়েছে, ক্যাবেলটাও ব্রেডেড ক্যাবেল, টাইপ সি, ডিটাচেবল করা যায়। আমি লাগিয়ে দেখাচ্ছি তোমাদের। তো দেখতে পাচ্ছ লাইট জ্বলে উঠেছে, তবে লাইটের ব্রাইটনেসটা একটু কম, আমার কাছে বেশি মনে হয়নি। লাইটের ব্রাইটনেসটা একটু বেশি দিতে পারতো। লাইটের ব্রাইটনেস এটা দিলে কমতে থাকবে এবং এবার বন্ধই হয়ে গেছে। সো টোটাল 3টে স্টেপ পাচ্ছি, 1, 2, 3, তবু ব্রাইটনেসটা খুব কমই লাগছে আমার কাছে। তোমরা চাইলে উইন্ডোজ বাটনটা অফ করে দিতে পারবে, ফাংশন দিয়ে এটা চাপ দিলে বন্ধ হয়ে যায়। গেম খেলার সময় উইন্ডোজ বাটনটা একটু প্রবলেম করে, তাই চাইলে তোমরা উইন্ডোজ বাটনটা এখানে লক করে রাখতে পারবে। ফাংশনে প্রেস করে এখানে প্রেস করলে আমরা অনেকগুলো লাইটিং কম্বিনেশন চেঞ্জ করতে পারবো।
দেখতে পাচ্ছ লাইটগুলো কিন্তু আবার মুভ করছে। তাছাড়া তোমরা এখান থেকে স্পিড বাড়াতে কমাতে পারবে। তো লাইট চেঞ্জ করার ফাংশন রয়েছে এগুলো। এছাড়া অন্যান্য দিক দিয়ে সবই ঠিক আছে। এবার আমি তোমাদের দু একটা কি খুলে দেখাচ্ছি, যেহেতু ব্লু সুইচ। এই যে দেখতে পাচ্ছ অটোমো ব্লু সুইচ রয়েছে এখানে এবং খুব সুন্দর ক্লিকের সাউন্ড হচ্ছে। রেড সুইচে তোমরা ক্লিক সাউন্ডটা পাবে না, রেড সুইচটা অ্যাকচুয়ালি সাইলেন্ট হয়। তবে আমি প্রেফার করবো ব্লু সুইচটাই ভালো, একটা ক্লিক সাউন্ড তোমরা শুনতে পাবে। আমি তোমাদের কয়েকটা কি প্রেস করে কি শব্দটা শোনাচ্ছি। খুব সুন্দর একটা ক্লিকি সাউন্ড পাওয়া যাচ্ছে এবং একটা ফিডব্যাক তোমরা বুঝতে পারবে, যেটা রেড সুইচে হয় না। রেড সুইচের ক্ষেত্রে তোমার সাউন্ড তো পাবে না, প্লাস ওটা খুব স্মুথ হয় ল্যাপটপের কিবোর্ডের মতো। এটাই পার্থক্য রেড সুইচের সঙ্গে ব্লু সুইচের। এটা তোমাদের প্রেফারেন্স অনুযায়ী তোমরা নিতে পারো, তবে আমি সাজেস্ট করবো ব্লু সুইচটাই নেবে। একই দাম রয়েছে দুটো মডেলেরই, সেম জিনিস, জাস্ট ওটা রেড সুইচ, এটা ব্লু সুইচ। সো তোমরা যদি গেমার হও এবং তোমাদের টেবিলের সাইজ যদি ছোটো হয়, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো তোমরা এই কিবোর্ডটি নিতেই পারো। হ্যাঁ, তোমাদের টেবিলটা যদি 3 ফিটের টেবিল হয়, সেক্ষেত্রে তোমাদের এত ছোটো কিবোর্ড না নিলেও চলবে। আর লাইটের যে ব্যাপারটা আমি বলেছিলাম, সেটা আমি বড় কিবোর্ডটা লাইটের সঙ্গে তোমাদের একটু তুলনা করে দেখাই। এখানে দেখতে পাচ্ছি লাইটটা খুব আস্তে জ্বলছে। আর আমি যদি বড় কিবোর্ডটাকে এবার একটু কানেক্ট করি, সো দেখতে পাচ্ছ এর লাইটটার ব্রাইটনেসটা কতটা বেশি, আর সেক্ষেত্রে ওর লাইটের ব্রাইটনেস কিন্তু খুবই কম। যদিও একটা ব্যাপার রয়েছে, এটা খুব চোখে লাগে, ওটা একদম চোখেই লাগবে না। সো তোমরা যদি কেউ মেকানিক্যাল কিবোর্ড চাও গেমিংয়ের জন্য, দিস ইজ আ বেস্ট অপশন, যেহেতু অল KNT হোস্টিং থাকছে। দ্যাটস ইট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, ভিডিওটাকে লাইক করো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। এরকম আরও অনেক নতুন প্রোডাক্টের আনবক্সিং এবং রিভিউ ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।